এই হলো গিয়ে দয়া কলা বা বিচি কলা যা বলবেন, আলু লঙ্কা, মা কলাতে হলুদ মাখিয়ে রেখেছে। এটা দিয়ে মা ল্যাটা মাছই রান্না করতো, তবে আজকে ওই তেলাপিয়া মাছ আর ল্যাটা মাছ একই সঙ্গে রান্না করবে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে মা এই দয়া কলা দিয়ে কীভাবে কি রান্না করছে। এই যে মা প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছে, একই সঙ্গে ভাজছে তেলাপিয়া মাছ আর ডিম হয়েছে। হ্যাঁ, চলুন কীভাবে কি রান্না করছে। এই যে খানিকটা ভাজা হয়েছে আর এই খানিকটা ভাজা। মাছের এই কী হয় এই খিচুড়ি যায়। ঠিক আছে, পরে আবার শেয়ার করছি। মা কড়াতে দিয়ে দিয়েছে সাদা তেল, এইবারে মা দিয়ে দিচ্ছে জিরে, তাই তো মা? এটা রাঁধুনি ফোড়ন দিয়ে করতে হয়, যেহেতু তোমরা রাঁধুনি ফোড়ন খেতে চাও না, তাই আমি অল্প করে জিরে দিলাম, অল্প করে রাঁধুনি দিলাম। রাঁধুনির ফ্লেভারটা একদম ভালো লাগে না। এই মা কলা আলু আর লঙ্কাটা দিয়ে দিল ফোড়ন দেওয়ার পরে। এতে কোনো মশলা দেওয়ার লাগে না, রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলে না এতে কিছু দেওয়া লাগে না। একটু তাও একটু জমি করে দেবো, একটু আদা আর এই ঝোলটা বলে যে ঝোলটা খাওয়াটা খুব উপকারী। এই বিচি কলার ঝোলে কিছু দেওয়ার দরকার হয় না, কারণ একটুখানি আদা দিলাম আর একটুখানি ঝোল করে দিচ্ছি। আমি ঝোলটা শরীরের পক্ষে উপকার, খেতেও খুব কোনো কথা হবে না, পাতলা ঝোল হবে, দামাটা করবো না, ঝোল হবে। আপনারা কারা কারা এইরকম বিচি কলার পাতলা ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রচুর বিচি কলার আমরা ঘন্ট খাইছি, শুক্তো খেয়েছি। আমাদের এখানে এই বিচি কলাটা খুব একটা পাওয়া যায় না, যখনই পাওয়া যায় দিলে যখনই পাওয়া যায় তখন মা আর মিস করে না, নিয়ে চলে আসে। মা কষিয়ে নিস তাহলে। আর কিছু নেই, এবার আমি জল দিয়ে দেবো, পরে আবার শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি তো, তোমার ক্যামেরার সামনে দিতে পারবো না, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। মা একটু লঙ্কার গুঁড়ো দিয়েছে আর এই জল দিচ্ছে। এবারে দাও জল। জল অনেকেই দেবে, যেহেতু এটা পাতলা ঝোল হবে সেজন্য জল কিন্তু ভালোই হবে। বুঝতেই পাচ্ছেন প্রচুর জল দিয়েছে। এবার এটা ফুটে উঠলে তারপরে মা মাছটা দিয়ে দেবে। আমি আজকে আর মাছটা দাওয়াটা দেখাতে পারছি না, একেবারে হয়ে গেলে তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর কিছুই না, ঝোলটা ফুটে উঠবে মাছগুলো দিয়ে দেবে, তাই তো মা? তখন ডাটাও দিস। আমার মা সারাক্ষণই এরকম রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে থাকে। যাই হোক, এটাতে তো আর কিছু দেওয়ার নেই, শুধু মাছগুলো দিন আমি। হ্যাঁ, তো মাছগুলো আমি আর একদম সিম্পল রান্না। হ্যাঁ, তো মাছগুলো দেওয়া আমি আর শেয়ার করতে পারলাম না, একবারে ভিডিও হয়ে গেলে তারপরে আমি শেয়ার করবো। আমার একটু কাজ আছে আজকে। এই যে না না মায়ের ঝোল তো কলাবর্তী ঝোল ডাকলে ঝোল থাকে না। ঠিক আছে, কলার ঝোলের ঝোলটা টেনে নেয় কলাতে। এই যে মায়ের রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। দেখা হবে আবার একটা অন্য ভিডিও নিয়ে। সকলে ভীষণ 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 ভালো থাকবেন।